হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজ যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা একটা উপকারী ভিডিও। মানে এই ভিডিওটা দেখে অনেক মায়েরা উপকার পাবে। কেন বাচ্চাদের খুব ঠান্ডা লেগে যায়, ছোট বাচ্চাদের শীতকাল বলো গরমকাল বলো, আর গরমকালে ঠান্ডাটা বেশিই লাগে। কেন গরমকালে কি হয়, বাচ্চাদের ঘাম বসে ঠান্ডাটা লেগে যায়। আর এই যে আমি যে রেমেডিটা বলবো, একটা ঘরোয়া রেমেডি, শুধু বলবো না, তোমাদের দেখাবো। আর এই রেমেডি দেখে অনেক মায়েরা উপকৃত হবে। আর যদি দেখো আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই তেলটা সত্যি আমি আমার দুই ছেলেকেই মাখাই। বড় ছেলেটা 10 বছর বয়স, ওকে এখনও মাখাই, ছোটোর থেকেই মাখিয়েছি। এই তেলটা মাখালে না, সত্যি একবার তোমরা এই তেলটা ইউজ করে দেখো, এত উপকার পাবে যে ওষুধ লাগবে না। আমার ছোটো ছেলেটার বেশ কিছুদিন আগে এত ঠান্ডা লেগেছিল, ঠান্ডাটা হঠাৎ করে লেগে গেছিলো, বাইকে একটু বেরিয়েছিলাম আমরা। তো এখন কিন্তু ওই তেলটা যে আমি কিন্তু ওকে কোনো মেডিসিন দিইনি, আমি ওকে কন্টিনিউ তেলটা মাখিয়েছি, ও সত্যিকারের ওর সর্দি কিন্তু পুরো কমে গেছে। তো একবার আমার কথা বিশ্বাস করে তেলটা মাখাও, দেখবে আশা করি তোমরা উপকার পাবে। আর উপকার পেলে কিনা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। দেখো তেলটা বানাতে কি কি লাগে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি রসুনের কোয়াটা বেশ একটু বড় নিয়েছি, বড় সাইজের নিয়েছি। আর এই দেখো কর্পূর, এটা কর্পূর। আর এই দেখো সর্ষের তেল, এটা কিন্তু ঘানির সর্ষের তেল, ওর বাবা কিন্তু ঘানি থেকে সর্ষে দিয়ে তেলটা ভাঙিয়ে আনে। আর এই দেখো এটা হচ্ছে মাসকলাই, এগুলো একে মাসকলাই বলে। এগুলো তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিই মাসকলাই কীরকম হয়। এই দেখো, এই যে এটা মাসকলাই, মাসকলাইটা এরকমই হয়। এটা হচ্ছে মাসকলাইয়ের তেল। আর এই তেলটা বানানোর জন্য আমি এটা মাসকলাইয়ের তেলই বলি। তো এই তেলটা বানানোর জন্য প্রথমে লাগবে সর্ষের তেল, এটা কিন্তু ঘানির সর্ষের তেল। আমি তেলটা পুরোটাই দিয়ে দেবো, কারণ আমি না এই তেলটা একবারে বানিয়ে রেখে দিই। মানে তেলটা ঠান্ডা হলে প্রথমে এটার মধ্যেই থাকবে আজকে, তারপর কালকে যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি একটা বোতলে ঢেলে রাখবো। গরম গরম অবস্থায় বোতলে ঢাললে তো বোতল বেঁকে যাবে আর তেলটাও ঠিকঠাক থাকবে না আর কি। তো প্রথমে আমি তেলটাকে ফুটতে দেবো। এই যে আমি ইন্ডাকশানটা অন করলাম, বয়েলে দিয়ে দিলাম। আর যারা গ্যাসে করবে তারা অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে নিয়ে রেখে তারপর করবে। রসুনটাকে এভাবে থেতো করে নিতে হবে। রসুনটা থেতো হলে বেশ রসুনের যে রসগুলো এটা সুন্দর মিশবে। তাই আমি রসুনটাকে প্রথমে এরকম ভেঙে নিয়ে রসুনটাকে থেতো করে নিচ্ছি। দেখো আমি তোমাদের না ইনগ্রিডিয়েন্টস যখন দেখাচ্ছিলাম তখন একটা জিনিস মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে কালো জিরে। সবার প্রথমে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালো জিরেটা ফুটছে। দেওয়া হয়ে গেল কালো জিরে। এবার আমি দেব মাসকলাই। মাসকলাইয়ের পরিমাণটা একটু বেশি হবে। এবার তেলটা যখন প্রায় ফুটে আসবে, ফুটে এসে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে রসুনটা দেবো। আগে রসুনটা দেবো না, তাহলে একদম রসুন পুড়ে কালো হয়ে যাবে। রসুনটা মোটামুটি তেলটা একটু ফুটে আসার পরে রসুনটা দেবো। দেখো বন্ধুরা, আমি আবার 10 মিনিট পরে চলে এলাম। 10 থেকে 15 মিনিটের মতো তেলটাকে আমি ফুটতে দিয়েছিলাম। এবার দেখো এই যে মাসকলাইগুলো সম্পূর্ণ কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সকলে মাসকলাই কালো হয়ে গেছে। এইবার যে মাসকলাই কালো হলো তার মানে তেলটা আমার রেডি হয়ে গেল মাসকলাইয়ের। এরপর আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো কর্পূর এখানে অনেকটাই এনেছে, কারণ কর্পূর আমি পুরোটা দেবো না, কারণ অর্ধেকটা কর্পূর দেবো আর অর্ধেকটা যখন আমি তেলটা আবার ওকে মাখাবো
বা তোমরা যখন বাচ্চাদেরকে তেলটা মাখাবে তখন গরম উষ্ণ উষ্ণ গরম রেগুলার এমনি মাখাবে। আর যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগা অবস্থায় তেলটাকে একটা ছোটো বাটিতে, স্টিলের বাটিতে নিয়ে হালকা হালকা গরম করবে, গরম করে ওপর দিয়ে কর্পূরটা ছিটিয়ে দেবে, দিয়ে মালিশ করবে যদি ঠান্ডা লেগে যায়। আর ন্যাচারাল ঠান্ডা যাতে না লাগে এটা, তখন আর কর্পূর মেশানোর প্রয়োজন নেই। যখন প্রতিদিন মাখাবে তখন ওই ঠান্ডা করে মাখালেই এনাফ। এই দেখো অর্ধেকটা কর্পূর আমি দিয়ে দিলাম। কর্পূরটা যাতে উবে না যায়, তেলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কর্পূরটা যাতে উবে চলে না যায়, মানে কর্পূরের যে ঝাঁঝটা, দেখো আমি এবার থালা দিয়ে এই যে ঢেকে দিলাম। এবার আমি পরে এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি আবার বোতলে ঢেলে রেখে দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, টাটা।